हेलो फ्रेंड्स, वेलकम टू एडिडोली एकेडमी। तो बंधुरा, आजकल भिडियो हमें कारेंट अफेयर्स कि इम्पोर्टेंट कोश्चन नहीं आलोचना करब। ये प्राय 45-47 कोश्चन रही है। कोश्चनगुल विभिन्न एग्जाम तुम्हारा विभिन्न भाव हेल्पफुल हो थे। ये थर्ड उइकर कोश्चन, ठीक है। एर आगे हमें फर्स्ट उइक और सेकेंड उइकर कोश्चन नहीं किस दो भिडियो नहीं भिडियोगो तुम्हारा देखे ने भिडियोगो जो ना देखे थको तरह डिस्क्रिपने तुम्हारा लिंक पे जा लिंक के भिडियोगो अवश्य देखे नेरपर थार्ड उइकर भिडियो अवश्य प्रथम शेष पर्त मन देखो। ये अनेकगुली कोश्चन रही है, कोश्चनगुल्लो खूब इम्पर्टेंट। एडुरिली एकाडेमी तरफ थे विभिन्न धरण एग्जाम कोचिंग देवा हे। तो तुम्हारा जो इन्हें कोचिंग चाओ तो अवश्य नीते पर डब्ल्यूबी पुलिस एसआई सब इन्स्पेक्टर और कन्स्टेबल तरह पशापी स्टाफ सिलेक्शन विभिन्न धरण एग्जाम रही है। से एग्जामगुलो तपर डब्ल्यूबीपीएससी अंडारे जिसमें एग्जाम रही है, डब्ल्यूबीसीएस प्रिलिम्स मेन्स डब्ल्यूबी टेट और अदार जो कम्पिटिटिव एग्जाम रही है, से समस्त कम्पिटिटिव एग्जाम अनलाइन और अफलाइन कोचिंग व्यवस्था रही है। तो तुम्हारा नीते चाहिए अवश्य इन्हें जोाजोग करते। सबजेक्टगुलो ये देखते हो मैथ रिजनिंग जेनरल स्टाडिज कारेंट अफेयर्स इंग्लिश समस्त सबजेक्ट इन्हें कवर करा हो। और ये एडुली एकेडमी जो यूट्यूब चैनल से चैने तुम्हारा विभिन्न धरण सबजेक्टर भिडियो क्लसगुलो पे थको, ठीक है। तो भिडियो क्लसगुलो तुम अवश्य देखे ने भिडियो क्लसगुलो तो कुछ इम्पोर्टेंट कोश्चनगुलो आलोचना करा जगह तुम्हारे विभिन्न एग्जाम विभिन्न भाव हेल्पफुल थको। तो आजकल थार्ड उइके जो कारेंट अफेयर्स ভিডিওটিতে আমরা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করব। তাদের মধ্যে প্রথম যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে, আন্ডার হুজ চেয়ারম্যানশিপ দ্য ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালস বা এনজিটি হ্যাজ ফর্মড এ 8 মেম্বার ন্যাশনাল টাস্ক ফোর্স টু মনিটর দ্য রিমিডিয়াল স্টেপ টু ইম্প্রুভ দ্য স্ট্যাটাস অফ এয়ার কোয়ালিটি। তো এয়ার কোয়ালিটি ইম্প্রুভ করার জন্য একটি 8 মেম্বারের একটা ন্যাশনাল टास्क फोर्स तैरि करा हुए चे, ठीक है। कार तरफ थेके नैशनल ग्रीन ट्राइब्यूनल तरफ थेके। सो से टास्क फोर्सर चेयरमैनशिप काके नियोग करा हुए चे सेटी तो एखाने करेक्ट आंसर जेटी सेटी तोमादेर होबे अपशन नम्बर डी रामेश्वर प्रसाद गुप्ता। एखाने तुम्हारा आंसरटा पेये जाबे। आर एखाने किछु इम्पोर्टेंट पॉइंट देवा रयेछे, तुम्हारा एगुलो देखे नेबे। एखाने देवा रयेछे जे रामेश्वर प्रसाद गुप्ता जिनि तिनि होलेन बर्तमाने जे सेक्रेटारी मिनिस्ट्री अफ एनवायरनमेंट एंड फरेस्टर सेक्रेटारी हिसाब से रही इन्हें चेयरमैन शिप हिसाब से काज करबें, ठीक है। और बाकी डिटेल्स एखे देवा रही है, तुम्हारा एगो देखो। और ये कमिटी तैरि हो कमिटी एखे किलरेडी जे हमारे जो कमिटी रही है द नैशनल क्लिन एयर प्रोग्राम एर संगे ये काज कर जॉइंट हैंडली, ठीक है। एरपर सेकेंड जो कोश्चन से कोश्चन बला हो Believe what life and cricket taught me। এটি একটি বই। এই বইটি কার মেমোরিতে লেখা হয়েছে, কোন ক্রিকেটারের মেমোরিতে? তো কারেক্ট অ্যানসার যেটি সেটি হবে অপশন নাম্বার বি সুরেশ রায়না, ঠিক আছে। তো এখানে তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে সুরেশ রায়না সম্বন্ধে এবং এই বই সম্বন্ধে। যে বইটি লিখেছেন কোয়াথার্ড বাই ভরত সুদর্শন, তো তোমরা এটি মনে রাখবে। আর এখানে सुरेश रैनार सम्बन्धे किछु बला रही है, तो तुम्हारा एगुलो देखते चाहिए अवश्य देखे नीते पारबे। एरपर दे थार्ड नम्बर जो कोश्चन रही है, हुईज एंटिटी हैज लॉन्च्ड पोषण ज्ञान। एटी एकटी डिजिटल रिपोजिटरी ऑन हेल्थ एंड न्यूट्रिशन इन पार्टनारशिप विद बिल एंड मेडिला गेट्स फाउंडेशन एंड सेंटर फॉर सोशल एंड बिहेवियरल चेंज अशोका यूनिवर्सिटी। तो ये बला हुई है जो कौन एंटिटी मैंने कौन संस्था अशोका यूनिवर्सिटी जिस एक संस्था रही है जे संस्थार संगे पार्टनारशिप कर पोषण ज्ञान एक डिजिटल एक हेल्थ मैंने लाइब्रेरि तैरी कर। तो ये तुम्हारे देवा रही है अनेकगुलो अपशन। तो करेक्ट अपशन जेटी करेक्ट अन्सार जेटी से अपशन नम्बर डी नीति आयोग, ठीक है। तो ये नीति आयोग सम्बन्धे किछु देवा रही है, तो एगुलो तुम्हारा देखे निबे। तो ये इवेंट है से लंच करा हुई है कार माध्यम, नीति आयोग जो वाइस चेयरमैन रही है डॉक्टर राजीव कुमार एवं सीईओ जे रही है अमिताभ कांत, तार पाशापाशी वुमेन एंड चाइल्ड डेवलपमेंट सेक्रेटरी जे रही है बर्तमान राममोहन मिश्रा,
তার পাশাপাশি অ্যাডিশনাল সেক্রেটারি রয়েছেন ডক্টর রাকেশ সারওয়াল, এরা সব মিলিতভাবে এই ইভেন্টটি লঞ্চ করেছে। ঠিক আছে, এরপর নেক্সট যে কোশ্চেন সেটি হলো, হুইস মিশন হ্যাজ বিন লঞ্চড বাই দ্য ইউনিয়ন মিনিস্টার অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার, মিনিস্টারের নাম কি? ডক্টর হর্ষবর্ধন। টু রাইজ অ্যাওয়ারনেস অফ দ্য ইম্পর্টেন্স অফ নিউট্রিশনাল ব্যালেন্সড ডায়েট অ্যান্ড ইম্পর্টেন্স অফ অ্যাক্সেসিবিলিটি টু অল লোকাল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। যে আমাদের ইউনিয়ন মিনিস্ট্রি অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের তরফে একটি নতুন মিশন শুরু করা হয়েছে, লঞ্চড হয়েছে। সেই মিশনে কি করা হবে? টু রাইজ অ্যাওয়ারনেস ফেলানো হবে কার জন্য? ইম্পর্টেন্স অফ নিউট্রিশন, ব্যালেন্স ডায়েট বা নিউট্রিশনের ইম্পর্টেন্স সম্বন্ধে অ্যাওয়ারনেস ফেলানো হবে। তো সেই মিশনটার নাম কি? তো কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি হবে তোমাদের অপশন নাম্বার বি, আহার ক্রান্তি। ঠিক আছে, এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে, এখানে বলা রয়েছে। আর এটি একটি জয়েন্ট ইনিশিয়েটিভ অফ ভিজনানা ভারতী বা বিভা অ্যান্ড গ্লোবাল ইন্ডিয়ান সায়েন্টিস্ট অ্যান্ড টেকনোলজিস্ট ফোরাম অ্যান্ড মিনিস্ট্রি অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার। তার পাশাপাশি এখানে প্রবাসী ভারতীয় একাডেমি অ্যান্ড সায়েন্টিফিক সম্পর্ক, এতগুলো সংস্থার এখানে এটি মিলিত বা জয়েন্টলি এটা ইনিশিয়েটিভ। ঠিক আছে, আর এই মিশন যেটি রয়েছে সেই মিশনের মটো কি রয়েছে? মটোটা তোমরা অবশ্যই মনে রাখবে, গুড ডায়েট গুড কগনিশন। ঠিক আছে, উত্তম আহার উত্তম বিচার। তো এই মটোটা তোমরা অবশ্যই মনে রাখবে, কারণ এটিও কোশ্চিন আসতে পারে। এরপর নেক্সট যে কোশ্চিন সেটি হলো তোমাদের কোশ্চিন নাম্বার ফাইভ, হুইচ সিটি উইল হোস্ট 22nd লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড ইন দ্য ভার্চুয়াল সেরিমনি ওয়িং টু দ্য রেজিং কোভিড-19 প্যান্ডেমিক। তো কোভিড-19 প্যান্ডেমিকের জন্য কোন সিটি এখানে 22 নম্বর লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্ট অ্যাওয়ার্ড যে ভার্চুয়াল সেরিমনি সেটি হোস্ট করবে, কোন সিটি? তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি সেটি হবে তোমাদের অপশন নাম্বার এ, সিভিল। এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, এ সম্বন্ধে তোমরা একটু দেখে নেবে, এখানে বলা রয়েছে। ঠিক আছে, সিভিল একটি স্প্যানিশ সিটি মানে স্পেনে অবস্থিত। ঠিক আছে, আর এই সিটিটি এখানে হোস্ট করে থাকবে। এর আগে 2007 সালে বার্সেলোনাতে এটি হোস্ট হয়েছিল। ঠিক আছে, আর এই যে অ্যাওয়ার্ডটা, এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয় লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্ট একাডেমির তরফ থেকে। এরপরে নেক্সট যে কোশ্চিন সেটি বলা হয়েছে, হু হ্যাজ অথর্ড দ্য বুক, কে এই বইটি লিখেছেন? বইটির নাম হলো ইন্ডিয়াস পাওয়ার এলাইট ক্লাস কাস্ট অ্যান্ড এ কালচারাল রেভলিউশন। এই বইটি লেখক কে? তো কারেক্ট অ্যান্সার যেটি সেটি তোমাদের হবে অপশন নাম্বার এ, সঞ্জয় বরু। তো এই সম্বন্ধে এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট এগুলো দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখবে, ভিডিওটি পজ করে নেবে, করার পর এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে। ঠিক আছে, হি ওয়াজ দ্য ফরওয়ার্ড সেক্রেটারি জেনারেল অফ দ্য ফেডারেশন অফ ইন্ডিয়ান চেম্বার্স অ্যান্ড কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি FICCI এর তিনি ফরওয়ার্ড সেক্রেটারি জেনারেল ছিলেন। ঠিক আছে, এরপরে বলা হয়েছে নেক্সট যে কোশ্চিন, হুইচ অ্যাপ হ্যাজ লঞ্চড বাই দ্য প্রিন্সিপাল সায়েন্টিফিক অ্যাডভাইসার টু দ্য গভর্নমেন্ট ফর টু প্রমোট ওয়েলবিং অ্যাক্রস দ্য এজ গ্রুপস। তো এজ গ্রুপস এর মধ্যে একটা ওয়েলবিং মানে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বজায় রাখার জন্য যে প্রিন্সিপাল সায়েন্টিফিক অ্যাডভাইসার রয়েছে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, তিনি একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে, সেই অ্যাপটির নাম কি? তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি অপশন নাম্বার বি, অ্যাপটির নাম হলো মানস। তো বর্তমানে আমাদের প্রিন্সিপাল সায়েন্টিফিক অ্যাডভাইসার টু দ্য গভর্নমেন্ট যিনি রয়েছেন তার নাম হলো প্রফেসর কে বিজয় রাঘবন, তিনি এই মানস অ্যাপটি লঞ্চ করেছেন। আর মানসের পুরো নামটা তোমরা অবশ্যই মনে রাখবে, মেন্টাল হেলথ অ্যান্ড নর্মালেন্সি অগমেন্টেশন সিস্টেম। ঠিক আছে, তো তোমরা এই নামটা অবশ্যই এখানে মনে রাখবে, এটি একটি ন্যাশনাল প্রোগ্রাম, কার দ্বারা? প্রাইম মিনিস্টার সায়েন্স টেকনোলজি অ্যান্ড ইনোভেশন অ্যাডভাইসারি কাউন্সিলের মাধ্যমে। ঠিক আছে, এরপরে নেক্সট যে কোশ্চিন সেটি বলা হয়েছে, হু হ্যাজ বিন অ্যাপয়েন্টেড অ্যাজ দ্য ডাইরেক্টর জেনারেল অফ দ্য ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি বা নাডা।
নাডার আন্ডারে বর্তমানে যে ডাইরেক্টর জেনারেল নিযুক্ত করা হয়েছে তার নাম কি? এর কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলবে অপশন নাম্বার ডি, সিদ্ধার্থ সিং লংজাম। ঠিক আছে, এখানে তোমাদের এগুলো দেওয়া রয়েছে পয়েন্টগুলো, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। এরপরে নেক্সট যে কোশ্চেন সেটি হলো, দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া হ্যাজ অ্যানাউন্সড ম্যান্ডেটরি হলমার্কিং অফ গোল্ড আর্টিফ্যাক্টস আর্টিফ্যাক্টস অ্যান্ড জুয়েলারি ফ্রম হুইচ ডেট। তো এখানে যে গোল্ড যে গয়না রয়েছে বা জুয়েলারি রয়েছে তাদের হলমার্কিং করা ম্যান্ডেটরি করে দিয়েছে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তো এটি কোন ডেট থেকে এটি অ্যাপ্লিকেবল হবে? তো কারেক্ট অ্যান্সার যেটি সেটি হবে অপশন নাম্বার সি, 2021 জুন থেকে এটি অল ইন্ডিয়া বেসিসে এটি চালু হবে। এই সম্বন্ধে তোমাদের এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবে। এরপরে নেক্সট যে কোশ্চিনটা সেটা বলা রয়েছে, এই যে আগের যে কোশ্চিনটা পড়লে সেই সম্বন্ধে এটা বলা রয়েছে, ইন হাউ মেনি গ্রেড অফ গোল্ড আর্টিফ্যাক্টস অ্যান্ড জুয়েলারি উইল নাও বি হলমার্ক আন্ডার দ্য নিউ মনিটারি হলমার্কিং রেগুলেশন টু বি ইমপ্লিমেন্টেড ফ্রম 1 জুন 2021। তাহলে এখানে বলা হয়েছে যে এই নতুন যে লটা তৈরি করা হয়েছে এখানে কতগুলি এখানে গ্রেড চালু করা হয়েছে হলমার্কিং এর জন্য, গোল্ডের উপর কতগুলি গ্রেড রয়েছে। তো কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি হলো অপশন নাম্বার এ, এখানে 3টি গ্রেড রয়েছে। ঠিক আছে, গ্রেডগুলো কি কি এখানে দেওয়া রয়েছে, এটা হলো 14 ক্যারেট, 18 ক্যারেট আর 22 ক্যারেট। প্রথমে এখানে আগে যে ছিল সেটি সেখানে 10 গ্রেড ছিল, তো সেটি এখানে কমিয়ে বর্তমানে 3 গ্রেডে আনা হয়েছে। ঠিক আছে, তো সেই সম্বন্ধে এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এরপরে নেক্সট যে কোশ্চিন সেটি হলো, হুইচ কান্ট্রি বিকাম দ্য ফার্স্ট ইন দ্য ওয়ার্ল্ড টু ইন্ট্রোডিউস এ বিল দ্যাট উড রিকোয়ার ব্যাঙ্ক ইন্স্যুরার্স অ্যান্ড অ্যাসেট ম্যানেজার্স টু রিপোর্ট দ্য ইম্প্যাক্ট অফ দেয়ার ফান্ডিং অন দ্য এফেক্ট অফ ক্লাইমেট চেঞ্জ। তো কোন দেশ বর্তমানে পৃথিবীর মধ্যে প্রথম একটি বিল মানে এখানে ইন্ট্রোডিউস করেছে যেখানে বলা হয়েছে যে ব্যাংক, তার পাশাপাশি যে অ্যাসেট ম্যানেজার্স এবং বিভিন্ন ধরনের ইন্স্যুরার্স যারা রয়েছেন তারা যা যে কোনো সংস্থা বা কোনো ব্যবসাকে যখন ফান্ড করবে সেই ফান্ডিংয়ে যে টাকাটা সেটা ক্লাইমেট চেঞ্জের উপর কীরকম এফেক্ট পড়বে সেই সম্বন্ধে এখানে একটা বিল পাস করা হয়েছে। তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি হলো অপশন নাম্বার ডি, নিউজিল্যান্ড। তো তোমাদের এখানে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেওয়া রয়েছে এই সম্বন্ধে, তো তোমরা এগুলো দেখবে। এরপরে নেক্সট যে কোশ্চিন, কোশ্চিন নাম্বার 12, এখানে বলা হয়েছে হুইস টেক জায়ান্ট মানে টেক কোম্পানি, কোন টেক কোম্পানি এগ্রিকালচার মিনিস্ট্রি অফ ইন্ডিয়ার সঙ্গে একটি মেমোরেন্ডাম সাইন করেছে টু ইমপ্লিমেন্ট এ পাইলট প্রজেক্ট ইন 100 ভিলেজেস অফ 6 স্টেট টু প্রমোট ডিজিটাল এগ্রিকালচার। তো ডিজিটাল এগ্রিকালচার চালু করার জন্য কোন টেক কোম্পানি আমাদের এগ্রিকালচার মিনিস্ট্রির সঙ্গে এখানে মেমোরেন্ডাম সাইন করেছেন? তো কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলো অপশন নাম্বার বি, মাইক্রোসফট কোম্পানি। ঠিক আছে, তো সেই সম্বন্ধে এখানে তোমাদের দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবেন। এখানে প্রথমে আপাতত এখানে 100টি ভিলেজকে সিলেক্ট করা হবে 10টি ডিস্ট্রিক্টের 6টি স্টেট থেকে। স্টেটগুলো কী কী? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, হরিয়ানা, রাজস্থান এবং অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত স্টেট থেকে এখানে চুজ করা হবে। তার পাশাপাশি এখানে কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা এগুলো অবশ্যই দেখে নেবে। ঠিক আছে, এরপরে নেক্সট যে কোশ্চিন যেটি রয়েছে সেটি হলো 13 নাম্বার, হুইচ সোশ্যাল মিডিয়া জায়ান্ট হ্যাজ সাইন্ড এ ডিল টু বাই রিনিউয়েবল এনার্জি ইন ইন্ডিয়া ফ্রম এ লোকাল ফার্মস উইন্ড পাওয়ার প্রজেক্ট দ্যাট ইজ কোম্পানিজ ফার্স্ট সাচ ডিল ইন দ্য কান্ট্রি। কোন সোশ্যাল মিডিয়া কোম্পানি এখানে রিনিউয়েবল এনার্জি কিনবে ভারত থেকে, ভারতে যে সমস্ত লোকাল উইন্ড ফার্মস রয়েছে সেই উইন্ড ফার্মস থেকে? তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি অপশন নাম্বার সি, ফেসবুক কোম্পানি। ঠিক আছে, সেই সম্বন্ধে এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে, তো এগুলো দেখে নেবে। তো বর্তমানে এখানে কর্ণাটকে একটি উইন্ড এনার্জি প্রজেক্ট রয়েছে, সেখান থেকে এরা এই ফেসবুক এখানে এই উইন্ড এনার্জিটা কিনে নেবে। তো এখানে প্রায় 32 মেগাওয়াট এখানে উইন্ড পাওয়ার প্রজেক্ট মানে উইন্ড পাওয়ার এখান থেকে তৈরি হয়। আর এই যে প্রজেক্টটা সেটি অপারেট কে করবে? ক্লিন ম্যাক্স। তো এই নামগুলো তোমরা অবশ্যই দেখে নেবে একবার। এরপরে নেক্সট যে কোশ্চেন সেটি বলেছে, দ্য ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন রিসেন্টলি মানে সম্প্রতি একটি সাইন করেছে, এগ্রিমেন্ট সাইন করেছে
উইথ হুইচ স্পেস এজেন্সি, কোন স্পেস এজেন্সির সঙ্গে ফর দ্য কান্ট্রিজ ফার্স্ট হিউম্যান স্পেস মিশন গগনায়ন। তো গগনায়নের জন্য আমাদের ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস অর্গানাইজেশন কোন স্পেস এজেন্সির সঙ্গে এখানে একটি এগ্রিমেন্ট সাইন করেছে। তো কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলো অপশন নাম্বার এ। ন্যাশনাল সেন্টার ফর স্পেস স্টাডিজ, ফ্রান্সের যে ন্যাশনাল সেন্টার ফর স্পেস স্টাডিজ একটি সেন্টার রয়েছে সে তার সঙ্গে। তো এখানে তোমরা অবশ্যই জিনিসগুলো খেয়াল করবে, দেখবে। তো আমাদের ইসরোর হেডকোয়ার্টার কোথায় তোমরা অবশ্যই মনে রাখবে, ইসরোর হেডকোয়ার্টার হলো আমাদের বেঙ্গালুরু, ঠিক আছে। এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে। তার পাশাপাশি এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। আর আমাদের গগনায়ন যে প্রজেক্টটা সেই প্রজেক্টটা এখানে 2022 সালে এখানে পাঠানো হবে, ঠিক আছে। এরপরে নেক্সট যে কোশ্চিনটা সেটা বলা হয়েছে এখানে, অ্যালং উইথ দ্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দ্য ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট রিলিজড ইনক্লুশন ইন্টারনেট ইন্ডেক্স 2021। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সঙ্গে দ্য ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট একটি ইনক্লুসিভ ইন্টারনেট ইন্ডেক্স 2021 একটি রিপোর্ট পাবলিশ করেছে। তো কোন সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনের মাধ্যমে, মানে সাহায্যে, কোম্পানির সাহায্যে। তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি হলো সেটি হলো অপশন নাম্বার সি, ফেসবুক। ফেসবুক এবং ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট এই দুজন মিলিতভাবে এই ইন্ডেক্সটা এখানে পাবলিশ করেছে, ঠিক আছে। এখানে কিছু ডাটা দেওয়া রয়েছে, তো ডাটাগুলো তোমরা এখান থেকে দেখে নেবে, সমস্ত ডিটেলসে দেওয়া রয়েছে। এরপর নেক্সট কোশ্চিন, হোয়াট ইজ দ্য ইন্ডিয়াস র্যাঙ্ক ইন দ্য ইনক্লুসিভ ইন্টারনেট ইন্ডেক্স 2021 রিলিজড বাই দ্য ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট অ্যালং উইথ দ্য ফেসবুক। আর ফেসবুক আর ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের মাধ্যমে এই যে ইন্ডেক্সটা পাবলিশ করা হয়েছে এখানে ইন্ডিয়ার র্যাঙ্ক কত? তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার সি, 49th। এরপরে তোমাদের এখানে পয়েন্টগুলো দেওয়া রয়েছে, এগুলো দেখবে। এরপর নেক্সট যে কোশ্চেন সেটা হলো, হু হ্যাজ বিন অ্যাপয়েন্টেড অ্যাজ দ্য হেড অফ দ্য রেগুলেটরি রিভিউ অথরিটি RRA 2.0 সেট আপ বাই দ্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দ্যাট উইল রিভিউ রেগুলেটরি প্রেসক্রিপশন, ঠিক আছে। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মাধ্যমে যে নতুন যে রেগুলেটরি রিভিউ অথরিটি পাবলিশ হয়েছে যেটাকে বলা হয় RR 2.0, তার হেড কাকে নিয়োগ করা হয়েছে? তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার এ, রাজেশ্বর রাও, ঠিক আছে। তো তোমরা এই পয়েন্টগুলো দেখে নেবে। তো রাজেশ্বর রাও বর্তমানে ডেপুটি গভর্নর রয়েছেন, আর তাকেই এই কমিটির জন্য এখানে হেড হিসেবে নিয়োগ করা হয়েছে। এরপরে নেক্সট যে কোশ্চেনটি সেটি বলা হয়েছে, হু হ্যাজ বিন নেমড অ্যাজ উইজডেন্স লিডিং ক্রিকেটার অব দ্য ইয়ার ফর দ্য সেকেন্ড কনজিকিউটিভ ইয়ার। উইজডেন্সের যে লিডিং ক্রিকেটার অব দ্য ইয়ার এই যে অ্যাওয়ার্ড বা এই যে র্যাঙ্কের জন্য এখানে কার নাম ঘোষণা করা হয়েছে? তো কারেক্ট অপশন বা অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার ডি, বেন স্টক, ঠিক আছে। বেন স্টক ইংল্যান্ডের একটি অলরাউন্ডার, তিনি এখানে উইজডেন্স লিডিং ক্রিকেটার অব দ্য ওয়ার্ল্ড হিসেবে এখানে নিয়োগ, মানে নাম ঘোষণা হয়েছে তার নাম সেকেন্ড ইয়ারের জন্য। প্রথমে আগে একবার হয়েছিল এবং এটা সেকেন্ড টার্মের জন্য। তার পাশাপাশি এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে, তো তোমরা এগুলো দেখে নেবে। এরপরে নেক্সট যে কোশ্চিন সেটি হলো তোমাদের এখানে, হু হ্যাজ বিন গিভেন দ্য 2021 লিডিং ওমেন ক্রিকেটার অব দ্য ওয়ার্ল্ড অ্যাওয়ার্ড বাই উইজডেন। উইজডেনের মাধ্যমে লিডিং ওমেন ক্রিকেটার অব দ্য ওয়ারল্ড অ্যাওয়ার্ডটি কি পেয়েছেন? তো কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলো অপশন নাম্বার এ, বেথ মোনে। তোমরা এই পয়েন্ট নামটা অবশ্যই মনে রাখবে। তো এখানে তোমাদের ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এরপর নেক্সট যে কোশ্চিন সেটি হলো, হু হ্যাজ বিন অ্যাওয়ার্ডেড উইথ দ্য ফেমাস দেবী শঙ্কর আওয়াস্তি অ্যাওয়ার্ড 2021। তো এই অ্যাওয়ার্ডটা কে পেয়েছেন, দেবী শঙ্কর আওয়াস্তি অ্যাওয়ার্ড 2021 সালের জন্য? তো কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি অপশন নাম্বার এ, আশুতোষ ভারদ্বাজ। এখানে তোমাদের বলা রয়েছে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, তো কোন লেখার জন্য পেয়েছে সেই লেখাটার নাম হলো পিত্রবাদ, লেখাটার নামটা তোমরা অবশ্যই মনে রাখবে। এরপরে নেক্সট যে কোশ্চেন, হুইচ স্টেট গট ইন্ডিয়াস ফার্স্ট ফ্লোটিং এলএনজি স্টোরেজ অ্যান্ড
রিগ্যাসিফিকেশন গ্যাসিফিকেশন ইউনিট। তো কোন স্টেট ভারতের প্রথম এখানে ফ্লোটিং এলএনজি স্টোরেজ এবং রিগ্যাসিফিকেশন ইউনিট প্রতিষ্ঠা করা হয়েছে, কোন স্টেটে? তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার ডি, মহারাষ্ট্র। তো তোমাদের এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট কিছু দেওয়া রয়েছে, এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এরপরে নেক্সট যে কোশ্চেন সেটা বলা হয়েছে, হুইচ ডিস্ট্রিক্ট অ্যান্ড হুইচ স্টেট সিকিউর দ্য টপ পজিশন ফর সাকসেসফুল ইমপ্লিমেন্টেশন অব প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা ফর দ্য ফিনান্সিয়াল ইয়ার অফ 2020 and 2021। তো 2021 এবং 2020 সালের জন্য যে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় এই প্রকল্পের জন্য কোন ডিস্ট্রিক্ট এবং কোন স্টেট টপ করেছে? তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার ই, উধমপুর ডিস্ট্রিক্ট অ্যান্ড ছত্রিশগড় স্টেট। উধমপুর ডিস্ট্রিক্ট হলো তোমাদের জম্মু কাশ্মীরের একটি ডিস্ট্রিক্ট, বর্তমানে জম্মু কাশ্মীর আমাদের ইউনিয়ন টেরিটরিতে পরিণত হয়েছে। আর তাহলে জম্মু কাশ্মীরের উধমপুর ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছে, তার পাশাপাশি স্টেট যদি বলে তাহলে ছত্রিশগড় স্টেট এখানে ফার্স্ট হয়েছে। তো তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। এরপরে বলা হয়েছে নেক্সট যে কোশ্চেন সেখানে বলা হয়েছে, হোয়াট ইজ স্যান্ডবক্স অ্যান্ড হোয়াট ওয়াজ দ্য এক্সটেনশন গিভেন টু ইট বাই IRDAI ইন এপ্রিল 2021। স্যান্ডবক্স কি এবং এর এক্সটেনশন বা এর ভ্যালিডিটি কত বছর এখানে বাড়ানো হয়েছে, কার দ্বারা? IRDAI। IRDAI এর পুরো নাম হলো আমাদের রেগুলেটরি অথরিটি, কার জন্য? আমাদের যে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য। তো স্যান্ডবক্স কি, তাই কারেক্ট অ্যান্সার যেটি হবে এখানে টেস্টিং এনভায়রনমেন্ট, ঠিক আছে, 2 বছরের জন্য এটি এক্সটেন্ড করা হয়েছে। তো স্যান্ডবক্স কি, স্যান্ডবক্স হলো এখানে টেস্টিং এনভায়রনমেন্ট। এরপরে নেক্সট যে কোশ্চেনটা সেটি হলো তোমাদের, হুইচ অর্গানাইজেশন ডেভেলপড দ্য ন্যাশনাল নার্সারি পোর্টাল। ন্যাশনাল নার্সারি পোর্টাল যারা এই যে পোর্টালটা ডেভেলপ করেছে কোন অর্গানাইজেশন? তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলো তোমাদের অপশন নাম্বার বি, ন্যাশনাল হর্টিকালচার বোর্ড। এর সম্বন্ধে কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। তো বর্তমান যে এগ্রিকালচার মিনিস্টার রয়েছে আমাদের নরেন্দ্র সিং তোমার, তিনি এই ন্যাশনাল নার্সারি পোর্টালটি চালু করেছেন, ঠিক আছে, বা লঞ্চ করেছেন। এরপরে বলা হয়েছে, হোয়েন ওয়াজ দ্য ইন্টারন্যাশনাল ডে অফ স্ট্রিট চিলড্রেন অ্যানুয়ালি অবজার্ভ। তো স্ট্রিট চিলড্রেন ডেটি ইন্টারন্যাশনালি ভাবে কোন তারিখে মানানো হয়? তো কারেক্ট অ্যান্সার যেটি হবে অপশন নাম্বার বি, 12th April। তো এখানে 2021 সালে যেটি মানানো হয়েছিল তার থিম কি ছিল, থিমটা তোমরা অবশ্যই মনে রাখবে, অ্যাক্সেস টু এসেন্সিয়াল সার্ভিসেস। তো অবশ্যই এটি ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে নেক্সট যে কোশ্চিন, কোশ্চিন নাম্বার 26, হুইচ অর্গানাইজেশন রিসেন্টলি পার্টনার্ড উইথ নীতি আয়োগ ফর ইম্পাওয়ারিং অটল থিঙ্কার ল্যাবস ইন স্কুল অ্যাক্রস ইন্ডিয়া। এখানে বলা হয়েছে কোন অর্গানাইজেশন নীতি আয়োগের সঙ্গে পার্টনারশিপ তৈরি করেছে, কেন? যে অটল থিঙ্কার ল্যাব যে প্রজেক্টটা সেটি চালু করার জন্য ইন্ডিয়ার সমস্ত স্কুলে, ঠিক আছে। তো এখানে কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি হলো অপশন নাম্বার এ, অল ইন্ডিয়া কাউন্সিল ফর টেকনিক্যাল এডুকেশন বা AICTE। তোমরা অবশ্যই এটি মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তো AICTE সম্বন্ধে এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে, এখানে বর্তমান যে চেয়ারম্যান রয়েছেন তার নাম দেওয়া রয়েছে এখানে, আর হেড কোয়ার্টার এটি হলো নিউ দিল্লি। তোমরা এই পয়েন্টগুলো অবশ্যই দেখবে। এরপর নেক্সট যে কোশ্চেন সেটি হলো, হু অথার্ড দ্য বুক, বইটির নাম হলো বিং গান্ধী, তো এই বইটি কে লিখেছেন? তো কারেক্ট অ্যান্সার যেটি হবে সেটি হলো অপশন নাম্বার এ, পারু আনন্দ, ঠিক আছে। তো এখানে তোমাদের কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, পয়েন্টগুলো তোমরা দেখবে। এরপর নেক্সট যে কোশ্চিন হলো, হু ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান টু রিসিভ দ্য অস্কার অ্যাওয়ার্ড। তো অস্কার অ্যাওয়ার্ড প্রথম ইন্ডিয়ান হিসেবে কে পেয়েছিলেন? তো কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলো তোমাদের অপশন নাম্বার এ, ভানু আথাইয়া। তোমরা ভুল করে সত্যজিৎ রায় কখনো বলবে না, ঠিক আছে, কারণ এখানে ভানু আথাইয়া ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান, প্রথম ইন্ডিয়ান ছিলেন টু উইন দ্য অস্কার অ্যাওয়ার্ড বা যেটাকে বলে একাডেমিক অ্যাওয়ার্ড ফর ডিজাইনিং অ্যান্ড
দ্য কস্টিউমস ফর রিচার্ড অ্যাটেনবার্গস গান্ধী, গান্ধী সিনেমাতে ডিজাইনিং বা কস্টিউমসের জন্য তিনি পেয়েছিলেন। এরপরে পেয়েছিলেন আমাদের সত্যজিৎ রায়, তিনি পেয়েছিলেন অনারারি অ্যাকাডেমি অ্যাওয়ার্ড 1992, ঠিক আছে, 1992 সালে। আর তিনি হলেন ফার্স্ট ইন্ডিয়ান টু রিসিভ এ অনারারি অস্কারস। তো অনারারি অস্কারসের জন্য সত্যজিৎ রায় প্রথম। আর যদি শুধু বলে অস্কার অ্যাওয়ার্ড তাহলে বলতে হবে ভানু আথাইয়া। তো তোমরা এই দুটো জিনিস অবশ্যই খেয়াল করবে। এরপরে নেক্সট যে কোশ্চিন, সুইফট, সুইফট হলো একটি কমনলি রেফার্ড অ্যাজ দ্য টার্ম ডিউরিং ট্রানজ্যাকশন বিটুইন ব্যাঙ্কস। ব্যাংকের মধ্যে যখন ট্রান্সফার করা হয়, ট্রানজ্যাকশন করা হয়, টাকা ট্রান্সফার করা হয়, তখন সুইফট কথাটা ইউজ করা হয়। যে সুইফটের এখানে আই মানে কি বোঝানো হচ্ছে? তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার ই, ইন্টার ব্যাঙ্ক, ঠিক আছে। তো সুইফটের পুরো বা ফুল ফর্ম হলো তোমাদের সোসাইটি ফর ওয়ার্ল্ড ওয়াইড ইন্টার ব্যাঙ্ক ফিনান্সিয়াল টেলিকমিউনিকেশন। তো তোমরা অবশ্যই এটা মনে রাখবে, কারণ ব্যাঙ্কিং টার্ম তোমাদের বিভিন্ন এক্সামে এসে থাকে। এরপরে নেক্সট যে কোশ্চেন সেটি হলো নেম দ্য কোম্পানি, কোম্পানিটির নাম লেখো যেটি রিসেন্টলি সাইন্ড এ স্টেটমেন্ট অফ ইন্টেন্ট, একটি নতুন এগ্রিমেন্ট সাইন করেছে কার সঙ্গে? নীতি আয়োগের সঙ্গে। ইন কোথায়? অটল ইনোভেশন মিশনে, ফর প্রমোটিং ইনোভেশন অ্যান্ড এন্টারপ্রেনারশিপ ইন স্টিম ফিল্ডস। তো সেই কোম্পানিটির নাম কি? তো এখানে তোমাদের কারেক্ট অ্যান্সার যেটি হলো ডসল্ট সিস্টেমস, ঠিক আছে। তো অবশ্যই এটি মনে রাখবেন। স্টেমের ফুল ফর্ম হলো এখানে দেওয়া রয়েছে টু প্রমোট স্টেম, স্টেমের ফুল ফর্ম হলো সায়েন্স টেকনোলজি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাথমেটিক্স। এখান থেকেও তোমাদের কোশ্চেন আসতে পারে। এরপর নেক্সট কোশ্চেন হলো হুইজ ব্রোকেজ কোম্পানি লঞ্চড ইন্ডিয়াস ফার্স্ট আধার বেসড সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান, সিপ। সিপের পুরো নাম হলো সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান পেমেন্টস ফিচার্স। কোন এখানে কোম্পানি আধার বেসড সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যানটা চালু করেছে? ব্রোকেজ কোম্পানি, ঠিক আছে। তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার ই, ইটি মানি। এখানে তোমাদের ইম্পর্টেন্ট কিছু পয়েন্টার আছে, সেগুলো তোমরা দেখবে। এরপর নেক্সট যে কোশ্চিন সেটি হলো হু ওয়াজ রিকগনাইজড অ্যাজ দ্য ক্রিকেটার অফ দ্য ডিক্যাড ফর 2010 ইন দ্য লিস্টিংস বাই উইজডেন্স ক্রিকেট অলমানাক। তো উইজডেন্স ক্রিকেট অলমানাকের মাধ্যমে নির্বাচিত হয়েছেন একজন ক্রিকেটার অফ দ্য ডেকাড জন্য 2010 জন্য, তার নাম কি? তো কারেক্ট অ্যান্সার যেটি হলো তোমাদের অপশন নাম্বার ডি, বিরাট কোহলি, ঠিক আছে। এছাড়া এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখবে। তো কপিল দেব আমাদের 1980 জন্য ক্রিকেটার অফ দ্য ডেকাড হিসেবে মানে ঘোষণা করা হয়েছিল, এবং শচীন তেন্ডুলকারকে 1990 ডেকাডের জন্য ঘোষণা করা হয়েছিল। আর বিরাট কোহলি আমাদের এখানে 2010 ক্রিকেটার অফ দ্য ডেকাডের জন্য এখানে ঘোষণা হয়েছে। আর বেন স্টোক এখানে ক্রিকেটার অফ দ্য ইয়ার হিসেবে এখানে ঘোষণা হয়েছে, ঠিক আছে। এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। এরপর নেক্সট কোশ্চেন, হোয়াইন ইজ দ্য ওয়ার্ল্ড ভয়েস ডে অ্যানুয়ালি অবজার্ভ। ওয়ার্ল্ড ভয়েস ডে কবে এখানে মানা হয়? কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার ডি, 16th April। তো এখানে তোমাদের কিছু পয়েন্ট রয়েছে, তার মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট হলো থিম। থিম হলো ওয়ান ওয়ার্ল্ড মেনি ভয়েসেস। তো এই থিমটা তোমরা অবশ্যই মনে রাখবে। এরপরে নেক্সট কোশ্চিন 34, হুইচ স্টেট গভর্নমেন্ট রিসেন্টলি ইনাগুরেটেড দ্য অ্যাডভান্স অ্যান্টিকুইটস ম্যানেজমেন্ট সিস্টেমস, অ্যাডভান্স অ্যান্টিকুইটস ম্যানেজমেন্ট সিস্টেম ফর মেনটেনিং দ্য ইনফরমেশন রিলেটেড স্টোরেজ অফ অ্যান্টিকুইটিস। তো অ্যান্টিকুইটিসকে ইনফরমেশন বা এদের মেনটেন করার জন্য কোন গভর্নমেন্ট বা কোন স্টেট গভর্নমেন্ট একটি এখানে নতুন সিস্টেম বা সংস্থা এখানে ইনাগুরেশন করেছেন, যার নাম হলো অ্যাডভান্স অ্যান্টিকুইটস ম্যানেজমেন্ট সিস্টেমস। তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার বি, গোয়া। গোয়ার গভর্নমেন্ট এই ব্যবস্থাটি চালু করেছেন, ঠিক আছে। তো তোমরা এখান থেকে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো পেয়ে যাবে। এরপর নেক্সট যে কোশ্চেন সেটি হলো হু হ্যাজ ওন দ্য এমিলিয়া রোমাঙ্গা F1 গ্র্যান্ড প্রিক্স 2021 ইন ইমোলা ইতালি। তাহলে ইতালির ইমোলাতে যে গ্র্যান্ড প্রিক্স মানে খেলা হয়েছে সেখানে কে জিতেছে? তো কারেক্ট অ্যান্সার যেটি হবে তোমাদের অপশন নাম্বার 6, ম্যাক্স ভার্স্টাপেন। তো তোমরা এটি অবশ্যই মনে রাখবে।
তার পাশাপাশি এখানে তোমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো অবশ্যই পেয়ে থাকবে, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চিন হলো 34th এডিশন অফ দ্য সিনিয়র এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ ওয়াজ হেল্ড ইন হুইচ কান্ট্রি, কোন কান্ট্রিতে সিনিয়র এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ যেটি সে খেলাটা অনুষ্ঠিত হয়েছে। কারেক্ট অ্যান্সার যেটি সেটি হলো অপশন নাম্বার এ, কাজাকিস্তান, ঠিক আছে। তোমাদের এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, তার পাশাপাশি কাজাকিস্তানের ক্যাপিটাল এবং কারেন্সি তোমরা অবশ্যই জেনে নিবে, ঠিক আছে, কারণ এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট। এরপরে নেক্সট যে কোশ্চেন হলো ইন্ডিয়া কন্ডাক্টেড জয়েন্ট স্পেশাল ফোর্স এক্সারসাইজ, যে এক্সারসাইজটার নাম হলো খাঞ্জার, কোন দেশের সঙ্গে ইন্ডিয়ায় খাঞ্জার এক্সারসাইজটি কন্ডাক্ট করেছিল। তো কারেক্ট অ্যান্সার যেটি হবে অপশন নাম্বার ডি, কিরগিজস্তান, ঠিক আছে। তো তোমাদের এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট তোমরা পেয়ে যাবে, এগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে। আর কিরগিজস্তানের যেটি রয়েছে সেই কিরগিজস্তানের ক্যাপিটাল এবং কারেন্সি তোমরা অবশ্যই দেখে নেবে। এরপরে নেক্সট কোশ্চিন হলো হুইচ ব্যাংক হ্যাজ পার্টনার্ড উইথ মাস্টার কার্ড, মাস্টার কার্ডের সঙ্গে পার্টনারশিপ করেছে কোন ব্যাংক টু লঞ্চ এ মোবাইল বেসড কনজিউমার ফ্রেন্ডলি পেমেন্ট সলিউশন, সেই সলিউশনের পেমেন্ট অ্যাপটির নাম হলো পে বাই ব্যাংক পে, এই অ্যাপ্লিকেশনটি লঞ্চ করেছে কোন ব্যাংক মাস্টার কার্ডের সঙ্গে, ঠিক আছে। তো কারেক্ট অ্যান্সার যেটি হবে অপশন নাম্বার সি, আরবিএল ব্যাংক। এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা পেয়ে যাবে, এগুলো দেখে নেবে। এরপর নেক্সট কোশ্চিন, হোয়াট ইজ দ্য থিম অফ দ্য ওয়ার্ল্ড হেরিটেজ ডে অবজার্ভিং এভরি ইয়ার অন 18th April? এখানে দুটো কোশ্চিন আছে, ওয়ার্ল্ড হেরিটেজ ডে কবে দেখা মানে কবে পালন করা হয়, তো 18th April। তো এখানে বলা হয়েছে এই 2021-এর জন্য এখানে থিম কি ছিল, তো কারেক্ট অ্যান্সার যেটি হলো অপশন নাম্বার এ, কমপ্লেক্স পাস্ট অ্যান্ড ডাইভার্স ফিউচার্স। তো তোমরা অবশ্যই এটি মনে রাখবে। এরপরে নেক্সট যে কোশ্চিন হলো ওয়ার্ল্ড লিভার ডে ইজ অবজার্ভড এভরি ইয়ার অন হুইচ ডেট, কোন ডেটে এই ওয়ার্ল্ড লিভার ডে এটি অবজার্ভ করা হয়। তো অপশন নাম্বার হলো ডি হলো কারেক্ট অ্যান্সার, 19th April, ঠিক আছে। এখানে তোমরা পেয়ে যাবে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, সেগুলো তোমরা দেখে নেবে। এরপর নেক্সট কোশ্চেন, হুইচ স্টেট গভর্নমেন্ট হ্যাজ অ্যানাউন্সড জন অনুশাসন পাখোয়ারা অর পাবলিক ডিসিপ্লিন ফর্টনাইট, তো কে কোন স্টেট গভর্নমেন্ট এই জন অনুশাসন পাখারা এটি শুরু করেছে, তো কারেক্ট অ্যান্সার যেটি হবে অপশন নাম্বার বি, রাজস্থান। এ সম্বন্ধে এখানে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমরা পেয়ে যাবে। এরপরে নেক্সট কোশ্চিন, আন্ডার হুজ চেয়ারম্যানশিপ দ্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হ্যাজ সেট আপ 6-member কমিটি টু ক্যারি আউট এ কম্প্রিহেন্সিভ রিভিউ অফ দ্য ওয়ার্কিং অফ ম্যানেজমেন্ট রিকনস্ট্রাকশন কোম্পানিজ, মানে অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানিজ ইন দ্য ফিনান্সিয়াল সেক্টর ইকোসিস্টেম। তো এই যে অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানি যেগুলো রয়েছে সেগুলোর কাজগুলোকে রিভিউ করার জন্য একটি 6-member কমিটি তৈরি করেছে, কে? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো সেখানে চেয়ারম্যানশিপ কে রয়েছেন, তো কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, সুদর্শন সেন, ঠিক আছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপরে নেক্সট যে কোশ্চেন সেটা হলো হু লঞ্চড দ্য স্টার্ট আপ ইন্ডিয়া সিড ফান্ড স্কিম SISFS, এই স্কিমটি শুরু করেছে কে, কি জন্য? এইমস টু প্রোভাইডিং ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট বা টাকা প্রদান করার জন্য টু স্টার্ট আপস ফর প্রুফ অব কনসেপ্ট প্রোটোটাইপ ডেভেলপমেন্ট অ্যান্ড প্রোডাক্ট ট্রায়ালস মার্কেট এন্টিটি অ্যান্ড কমার্শিয়ালাইজেশন, মানে ব্যবসার জন্য যে স্টার্ট আপ রয়েছে তাদেরকে টাকা ফিনান্সিয়াল এইড প্রোভাইড করবে, তো এই সংস্থাটা কে চালু করেছে? তো এটি কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, পীযূষ গোয়াল, ঠিক আছে। এখানে তোমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো পেয়ে যাবে। এরপর নেক্সট যে কোশ্চিন হলো 44, হোয়াট ইজ দ্য ইন্ডিয়াস র্যাঙ্ক ইন দ্য হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2021? তো এখানে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে ইন্ডিয়ার র্যাঙ্ক কত? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, 84। এখানে ফার্স্ট হয়েছে জাপান, সেকেন্ড সিঙ্গাপুর, জার্মানি থার্ড এবং সাউথ কোরিয়া ফোর্থ, তোমরা এগুলো দেখে নেবে। এরপর নেক্সট কোশ্চিন বলেছে মীরা
বাই চাও ইজ অ্যাসোসিয়েট উইথ দ্য হুইস স্পোর্ট? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে তোমাদের অপশন নাম্বার সি, ওয়েট লিফটিং এর সঙ্গে তিনি যুক্ত এবং তিনি একটি নতুন এখানে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ হলো বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিও লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং আপনার তোমরা যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অন করে রাখবে। আর পিডিএফ ডাউনলোড করতে চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে অথবা এই ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এরপরে আমরা ফোর্থ উইকের জন্য নেক্সট মানে পার্ট ফোর ভিডিও নিয়ে আসবো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলি ভালো করে দেখবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।